সবাই 1000, আমি তো ভাই আরো কম। আগে দিছিলাম 1000, এরপরে দিছি ভাই আপনার লেগে 950 টাকা। 50 টাকা ই কিনবো, ওই এমবি কিনবো, এরপর দেখবো আমারটা। আর এইবার আরো 20 টাকা কম, 930 টাকা খালি কমই ভাই, খালি আমার কমবো ভাই, বাড়বো না ইনশাআল্লাহ। আর খরচ দেওয়া লাগবে না, খরচ দেওয়া লাগবে না ভাই। ঠাকুরগাঁও 920, টেকনাফ 920, তেতুলিয়া 920, রূপসা 920, পাতুরিয়া 920, সব জায়গায় 920। আচ্ছা ভিউয়ার্স, সকল জায়গায় 920 টাকা দিবেন খরচ সহকারে, ডেলিভারি একদম আপনার কুরিয়ার পয়েন্টে চলে যাবে। নারায়ণগঞ্জ দোষ করছে কি দিমু তো, ক্যানিগঞ্জ কি দোষ করছে? দিমু তো, নারায়ণগঞ্জ দিমু, কেরানীগঞ্জ দিমু, কিন্তু ভাই নারায়ণগঞ্জ আবার অনেক বড় ভাই, আসলে সিটির দিকে যাবো। আর আমার হলো ভাই ভ্যান গাড়িওয়ালা, ও আর তো ভাই আমি নিজেও মানুষ, হয় মানুষ ভাই, চালাইতে অর্ধেক রাস্তা রক্ত বমি করে যাবো মহিলা, আরেক ভেজাল ভাই। এই কারণে কাছাকাছি দিমু যতটুকু আয়ত্তে আছে ইনশাআল্লাহ। ক্যানিগঞ্জ সিটি, নারায়ণগঞ্জ সিটি, রাইট, মানে সিটির আশেপাশে 2-4-5 কিলোমিটার। হ্যাঁ, এই আমরা দিয়ে দিই। আবার অনেকে টাকা দিয়ে টেনশন, অনলাইনে টাকা দিলাম, কারে চিনলাম না, জানলাম না, গায়ে লাইলো তো না ভাই, টাকা লাগবো না ভাই। আমি মাল আপনি অ্যাড্রেস লোকেশন দিবেন, মাল পাড়া দেবো, ওই যাতে দেখা ধরে আতায় হুইঙ্গা টাকা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে চলে আসলাম অনলাইনে ভাইরাল একটি শপ, অনলাইনে যার অনেক ভিডিও আছে, এইচআর ইলেকট্রনিক্সে। আর আমাদের সাথে রয়েছেন পরিচিত ভাই জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ভিউয়ার্সরা কেমন আছেন? জীবন ভাইয়ের উত্তরটা কিন্তু অবশ্যই দিয়ে যাবেন কমেন্টস এর মাধ্যমে। ভাই আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট নাকি আপনি দিবেন, তো একটু কত দিবেন বলেন তো ভাই? সর্বোচ্চ ডিসকাউন্ট খালি ভাই, আমি তো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, ভালোবাসা কিন্তু পাইতাছি কম। কোন ভাই কিন্তু আগে কয় না জীবন ভাই আপনি কেমন আছেন, আগে কয় ভাই, আগে কইবেন ভাই জীবন ভাই আপনি কেমন আছেন, এই কথা লাগে ডিসকাউন্ট আরো বাইরে যাবো, আরো বাড়বো, বাইরে যাবো গা, এরকম না গোপন থাকবো। কিন্তু ভাই ফ্ল্যাশ যেটা করবো এটা হইলো ভাই, অনেক ভিডিওতে দেখছি ওই হাতে রেখা চুরি একটু করে সারে না। আমার হ্যাঁ ভাই একদম কলিজা খোলা ডিসকাউন্ট, 19% ডিসকাউন্ট, আর ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি, কোনো রেস্ট্রিকশন এরিয়া নাই, কোনো কিচ্ছু নাই। আপনি ভাই উত্তর নেবেন, বাসা নিষ্পন্দ নিয়ে দিয়ে এরপরে টাকা লিয়ে, আগে কোনো টেও লইতাম। আমার শপের লোকেশনটা হলো ভাই যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে, ইসলামিয়া হাসপাতালের একদম উল্টা সাইডে। আর আমার শপের নাম হচ্ছে এইচআর ইলেকট্রনিক্স। আর আমি আপনাকে ভাই জীবন ভাই, সদা হাস্যোজ্জ্বল। আর ইনশাল্লাহ আপনি যে ধরনের প্রশ্ন আছে, যদি আপনি ফ্রিজ নাও নেন, আপনি তাকে হোয়াটসঅ্যাপের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন পরামর্শ নিতে। কোন ধরনের প্রবলেম হলে তার থেকে অনেক ধরনের পরামর্শ পাবেন। এটা হলো 1D4 জিডি ইএল মডেল একটা ফ্রিজ ভাই, খুললা দেখাই। জি, এই উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, ঠিক আছে। আর এটা হলো ডিমের খাচ্ছি, আর এগুলা কিন্তু টোটালি ভাই গ্লাস ডোর, ঠিক আছে। আর এটা হলো সিফটিতে কনভার্ট করলে নয় সিফটি, লিটার হলো ভাই 157 আর 144 লিটার। আপনারা সবাই 144 নিট বলে আমরা দেখে কিনবেন। যে দোকান থেকে কিনেন ভাই, দোকানদার যেমন চায় তা কোক, আপনি নিজে চোখ দিয়ে দেখে কিনবেন যে 144 লিটার। এটার রেট হলো ভাই 19% ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 2A3GD X মডেল। এক্স আর ইএল এর মডেলের ভিতরে আমি একটু 30 সেকেন্ড সময় নেব। এই যে এক্স এ হলো ভাই এই যে বিট লাগানো, এটার কারণে দাম হইব কম। আর ইএল যেটা আছে এটা হলো সম্পূর্ণ বিট থাকবে না, রাইট, এটা কোনো বিট থাকবে না, এটার কারণে রেটটা একটু বেশি। সো এই, আর এটা আমি খুলে দেই, এটা সিফটিতে কনভার্ট করলে 11 সিফটি ভাই, মডেল হলো 2A3GD X মডেল, আর লিটার হলো 213 আর 176 লিটার নিট। যারা ছোট ফ্যামিলি কিন্তু ডিপটা বড় চায় তারা কিন্তু নিতে পারে, রাইট। আর এটা ভাই এমনি রেট হলো 33,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 27,672 টাকা। 672 আইবো ভাই, আপনি টিপ দেন না ভাই, আমি তো ওই যে জলযন্ত্র কম্পিউটার ভাই, ওয়ালটন জগতের ভাই। আর এইচআর ইলেকট্রনিক্স মানে ওয়ালটন, আর ওয়ালটন মানে যে আপনাকে জীবন ভাই। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই, দেন কালারটা দেখছেন, এটা ভাই একেবারে লেটেস্ট চাইছে। এটার ভিতরে যদি ফুলের আছে, এটার ভিতরে ম্যাট ব্ল্যাক চাইলে ম্যাট ব্ল্যাক আছে, अवेलेबल আছে, অহরহর আছে ভাই, অহরহর। আর এটা ভাই আপনার ওয়ালটনের ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট একটা ফ্রিজ। এটা কিনলে লেটেস্ট ভাই, সবই তো বাইরে দেয় এরুমই দেখা যায়, লেটেস্ট কে খুললে দেখলে বুঝবেন ভাই আসলে লেটেস্ট। এই যে ভাই দেখেন, ওয়াও, এটা হলো ভাই নিচে ওই যে ভেজিটেবল বক্সটা আছে হলো আপনার স্বচ্ছ চাচের, একদম ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এইটা হলো একটা ডিপে লাইট, কোন ফ্রিজে ডিপে লাইট হয় না, এই ফ্রিজে ডিপে লাইট আছে। আর এই যে একটা আর্টিক কুলিং সিস্টেম আছে, এই ফ্রিজেও আর্টিক কুলিং দেওয়া হইছে ছোট ফ্রিজে। এইটা হলো ভাই ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট, এর থেকে লেটেস্ট ফ্রিজ আর হয় না ছোটর ভিতর, রাইট। আর এই যে ভাই দেখেন, এই জায়গায় এটা হলো ভাই আপনারা গ্যাস কিট কয়, হ্যাঁ, এটা কিন্তু টাইম না আপনি খুলতে পারবেন,
অনেকে 2 4 5 বছর 10 বছর ইউজ করার পরে গ্যাস কিটটা লেতলেতা হয়ে মনে করেন আর শক্ত থাকে না। মানুষ যেমন বুড়ো হলে ভাই নরম হয়ে যায় না, বিষয় কিন্তু জিনিস সেম। এটাও ভাই ফ্রিজ, এটাও আস্তে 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 ওর লংগেভিটি কম হয় আছে, ঠিক আছে? তখন এটা আস্তে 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 এরকম এই যে ভাই এরকম লেতা, মানে মানুষ যেমন খারাপ না থাকে না, ওটা এমন লেতা জায়গা, আর এটাও এরকম লেতাই বোগা। তখন আপনি কি করবেন, ওষুধ মুষুধ দিয়ে এটা ঠিক করবেন। কি ওষুধ লাগাবেন, এটা কুমকুমা গরম পানি লেবু চিপড়ে গোসা দিয়ে 5 মিনিট হুগা দিবেন, দেখবেন আবার আবার জোয়ান হয়ে যাবো। ব্যাপারটা হলো এটা। আর এটা ভাই হলো 12.5 সিফটি, 223 লিটারের গ্রোস, আর 219 লিটার হলো নিট। আর এখন ভাই একটু কয়ে দিই, অনেকে ভাই কয় এটা কি গ্যাস ইউজ করছে বা বিদ্যুৎ বিল কেরম আহে, বা এটাতে গ্যাস ইউজ করছে R600A, মানে বাংলায় যেটা কয় 600 নম্বর গ্যাস, এই গ্যাসটা ইউজ করছে। এটার প্রাইস হলো ভাই আপনার 37,790 টাকা হলো গায়ের মূল্য। এটা 19% ডিসকাউন্ট দিলে আইবো 30,609 টাকা। 30,609 টাকা। 9 টাকাও দিয়ে দিন ভাই। না ভাই ওটা দিতে হবে না, এটা আসলে কি হিসাব, এটা হলো হিসাব ভাই। আমি একদম মানে ভাই একেবারে পাক্কা হিসাব করি। তারপরে ভাই এটা হলো ভাই রেট তো এটাই কইছি 30,609 টাকা। এত কঠোর না যে ভাই এটাই রাখবো, আইবেন কিছুটা কমায় রাখবো। আচ্ছা হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো ভাই 1F3 GD মডেল একটা ফ্রিজ। আর এটা ভাই ডিসকাউন্ট দিয়া আইবো হলো আপনার, এটা রেট আপনার গায়ের মূল্য হলো ভাই 32,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রেট আইবো ভাই 26,500 টাকা। 26,500 খুলে দেয়। দেখেন ভাই এটা হলো কিন্তু এডিটটা বড় মনে হইতাছে, আসলে এডিটটা কিন্তু ছোট ফ্রিজ। এটা লম্বায় বড়, আপনি খুলে দেখলেই বুঝবেন ভাই। পাশে আর কি কম, আর লম্বা এমনি বেশি বড়। আচ্ছা ঠিক আছে। আর এই সাইডে যেটা আছে ভাই, এই সাইডে দেখেন এটা একটা নতুন উড়াইছে ভাই, চিপার ভিতরে ভাই আমি পারি না তো ওইখানে সুবিধা ফ্রিজ রাখি ভাই, কি করবো জায়গার স্বল্পতার কারণে ভাই রাখতারি না। এটাও কিন্তু সেম ভাই 1F3 GD মডেল। এখন আবার কইবো ES আবার কইতে বললো, এটা আবার কোন মডেল? এই যে ভাই দেখেন, এই যে এটা যেমন GDL না ভিটালা, আর ছিল ভাই এই যে একটা ডাইনামিক শেপ হইব। এটার কারণে ভাই ডোরের ডিজাইনের কারণে দামে ব্যবধান আছে। কালারে ওয়ালটনে কালারে কোনো দাম নাই, খালি ডোরের ডিজাইনের দাম। আর এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রেট হইব 27,000 টাকা। 27,000 টাকা। হ্যাঁ, 2A3 GD আমরা GDX দেখাইছিলাম, বলতেই ভাই এরকম এই যে ES ডিজাইনটাই হচ্ছিল এই শেপ হইব। হ্যাঁ, এটা কয় EN এইগুলা কয়। আমি খুলে দেয় ভাই, এটা হলো 50-50, উপরে ডিপ নিচে নরমাল। ডিপটাও সেম, নরমালটাও সেম। এই যে ভাই তালার চাবি, এটা তালা। ওকে, ঠিক আছে। ঠিক আছে। আর এটা হলো ভাই 213 আর 176 লিটার। এর সিফটিতে কনভার্ট করলে 11 সিফটি। এটা রেট হলো 36,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29,432 টাকা। 29,432 টাকা। এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2H2 GDX মডেল। এই যে ভাই দেখেন ইনভার্টার, এই জায়গায় আবার মজার বিষয় পড়ছে ইনভার্টারটা কি অনেকে যায় কয় যে আসলে ইনভার্টারের বিদ্যুৎ বিল কমাইবো, আইবো কেমনে? আমার তো জানতে এটা বুঝতে তুই এটা আসলে কি ভাই, আমরা দেখবেন কি অ্যাজ লাইক আমরা যখন একটা কিছু চালু করি না, যেমন এসি আমরা যখন চালু করি তখন হয় কিন্তু একটা লোড লয়াল হয়। লোড লয়াল মানে ওই যে বিদ্যুৎ বিলটা টাইনা লাইছে একবারে, আবার যখন দেখবেন ওই অটো হয়ে গেছে বন্ধ, আবার চালু হইবার সময় আবার লোড লইব একটা, তো এই সময় এই বিদ্যুৎ বিল আস্তে আস্তে বাড়ে কমে। আর এটা যেটা আছে এটা তো অটো হইব, অটো অনেক সময় যে লোডটা যে লয় না ভাই, এই লোডটা এটা লইব না। আচ্ছা, এই কারণে ঠান্ডা ঠিকই হইব, এই লোডটা লইব না। হ্যাঁ, লোডটাই লইব না। লোডটা না লওয়ার কারণে বিদ্যুৎ বিলটা টানবো কম, বিদ্যুৎ বিলটা আইব কম। বিষয়টা হলো, জিনিসটা হলো এইটা। এটার রেট হলো ভাই 42,990 টাকা। এটা আপনার যদি আমরা 19% দেই তাহলে আইব 34,882 টাকা। ভাই আপনি কি জীবন্ত কম্পিউটার নাকি ভাই? 882 টাকা একদম পুরো একেবারে ভাই পারফেক্টলি। হয়তো ভাই 8 কম হইতে পারে, এর বেশি কম হবে না। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 3X7 GDEH মডেল। ডিডি বলতে এই যে ডিজিটাল ডিসপ্লে, এই যে মানে একটা ফ্রিজের সৌন্দর্য এটা। রাইট। আর এটা হলো ব্ল্যাক ভাই। ব্ল্যাক বলতে কি আমরা মিরর বলি এটারে। আচ্ছা, এই যে একটা ডিজাইন আছে, ডিজাইন দেওয়া আছে। এটা হলো 307 আর 307 লিটার হলো গ্রোস, আর 301 লিটার হলো নিট। আর এই যে দেখেন ভাই 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল আছে, সিলভার ক্লিন আছে, উইথ বোল্টেড ডিজাইন আছে, এন্টি ফারগেট গ্যাস কিট আছে। এইটারে কি কয় ভাই, এই যে 100% ফুড গ্রেড যেটা না, এই যে আমরা ফ্রিজ গুলো খুললে যে এটা একটা এমন কেমিক্যাল দা ইউজ করতে হবে। আমরা অনেক সময় অদৃশ্যমান জাম্পস থাকে খাবারে, আমরা দেখি না। ওইটা যখন আমরা এই জায়গায় রাখবো না, তখন এইটাতে যে একটা ধুমার মতো হাওয়া দেবো ভাই, ওটা একটা ওই জাম্পস গুলারে নষ্ট করে লেগো। তাহলে এটা আপনার হইব না। আর এটা হলো টেম্পার গ্লাস, ঠিক আছে? ভাই ভেঙে যাব না তো আবার, দূর মিয়া ভাঙা গেল, আমারটা ভাঙবো, কই ভাঙছেনি। অনেক মানে হেভি টেম্পার গ্লাস। আর নিচে হলো ভাই নরমাল, উপরে হলো ডিপ। এটা হলো ভাই বড় ফ্রিজ। হ্যাঁ, আর এই যে কেচিং দাও আছে। আচ্ছা, এখানে পকেট 3টা আর এখানে 2টা। এখানে তো 3 কেজি 6 কেজি রাখতে পারবো। 16% ডিসকাউন্ট দিব 40,700 টাকা এলো। অনেক ভিডিওতে আমি দেখছি ভাই 18% ডিসকাউন্ট দেয়, আয় বলে 41,500 টাকা। আরে কিরি কই দাস 18% রেট দিয়ে বেশি কয়।
পরে দেখি হারা মিলাই দিই না, হ্যাঁ তো দাম নামি শুরু করছে এটা। এটা ভাই অনেকে, আমি অনেক ভিডিওতে দেখছি যে আপনি, তারপরে ভাই আপনি নিজে ক্যালকুলেট করবেন, হ্যাঁ না আমি তো ভাই পারি না, আমি কেমনে করবো, আমার ভাই তো পারে, আমার ভাই এরকম ভাই এটা দেখেন তো এটা কেমনে আইবো কি আসে বিষয়, গায়ের মূল্যটা কত, হ্যাঁ তা 16% দিলে কত হয় দেখবেন, 16% দিলে আইবো আপনার 40,762 টাকা। 40,762 টাকা। এখন ভাই আমার চ্যানেলে যারা আসবো এগুলো কি দিবেন? ভালোবাসা তো এডিতে ভাই আরো কমায় দেবো, আয়ুক আইলে দেখবেন এডিতে কমায় দেবো, এডিতে ভাই কমাইতে না গেলে কোম্পানির রেস্ট্রিকশন আছে একদম, মামলা। ওটা পার্সোনালি আসলে যদি কিছু করেন ওটা ভাই গোপনে করবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে। এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2E0 GDEL মডেল একটা ফ্রিজ, এই যে আর্টে কুলিং সিস্টেম আছে কিন্তু। আচ্ছা এটা হলো ভাই সিফটিতে কনভার্ট করলে 14 সিফটি, লিটার হলো 250 246, মডেল হলো 2E0 GDEL মডেল। আর ভাই এটা ডিসকাউন্ট দিয়ে আইবো 32,222 টাকা। 32,222 টাকা, না সরি 33,222 টাকা। 33,222 টাকা, 990 টাকা গায়ের মূল্য, 19% দিলে আইবো 33,222 টাকা। আর সব ভিজিট করলে আরেকটু কমা দেব ভাই। আচ্ছা ঠিক আছে, ওটা গোপন আইবে। আর প্রবাসী ভাইরা ফোন দিলে ভাই ওটা লেগে তো ভাই আসলে অনেক ভাই আমারে ফোন দেয়, আসলে ভাই একটা হাঁচা কথা কই, আমি প্রবাসে থাকতেইছি, আমি ভাই 2 বছর সৌদি আরব রিয়াদে থাকতেইছি ভাই, আমি যে টাকা দিলে আইছি ওটা আসলে আমি টাকা লই নেই ভাই, আমার শরীরের রক্ত দিলে আইছি ভাই। আর যে প্রবাসী যে ভাইরা আমারে ফোন দেয়, যারা কিনে আমারতে, ওটা ভাই টাকা না তো, ওটা ওই ভাইয়ের রক্ত দিয়ে আমারতে কিনে ভাই। এখন যেটা দেখাবো এটা হলো ভাই 2D4 GDEL মডেল একটা ফ্রিজ, এটা কিন্তু ভাই পলিথিন, হ্যাঁ এটা কিন্তু এটা তলপা তালপি না, যেখানে কিনবেন না এটা ভাই সুন্দর করে মেকআপ করবো, বউ সাজাবো, এরপর আপনারা দিম, এর লেগে এটা রাখছি আমি। আচ্ছা ঠিক আছে, এটা হলো সিফটিতে কনভার্ট করলে ভাই 13.5, দেন ভাই লম্বায় বড় কিন্তু পাশে কম রাইট। এটা হলো জিনিস, এটা হলো অনেকের বিয়াতে উপর টুপার দিলে লম্বায় বড় বড় মনে হইব ফ্রিজ, হেরা দেয়নি। 244 আর 220, এটা ভাই সিফটিতে কনভার্ট করলে 13.5 সিফটি, এটা আপনার 39,090 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 31,800 টাকা। আচ্ছা এখন যে ফ্রিজটা দেখবো ভাই দেন না, এটা কিন্তু ভাই আপনি একটু জুম করে দেখেন, এটা কোনো ঝিরিঝিরি নাই, একবারে ফুল ব্ল্যাক, একদম ফুল, ঠিক আছে, কোনো ধরনের কোনো অপশন নাই, যে কোনো ডিজাইন নাই, একদম ভাই মানে কিচকিচ্চা কালা কয়লার মতো, মানে ওয়ালটনের একটা বিস্ময়কর আবিষ্কার। রাইট, আর এটা কিন্তু ভাই এই জায়গায় টাচ, ঠিক আছে সম্পূর্ণ টাচ, রাইট। আর এটা মডেল হলো ভাই 5F3 GDEL DD মডেল, আমার তো জিডি এনি আইডি আছে, ওটার দাম কম। এটা ভাই ইনভার্টার টেকনোলজি, আল্ট্রা এনার্জি সেভার দেওয়া আছে, সবকিছু এভরিথিং A to Z এর দেওয়া আছে। এই যে ভাই 100% কপার, যদি কেউ প্রমাণিত করে তারে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, মানে যদি কপার না প্রমাণিত করতে পারে। ভাই কোন কাস্টমার যদি আইসা একটা মানে মেকানিক্স নিয়ে, হ্যাঁ আমি চেক করে নিমু, আরে ভাই কি কোন কাস্টমার মেকানিকরা আবার আলাদা কি এর 200 টাকা দিব, আর আইবো আমি খুললে তুমি ভাই খোলেন আপনি, এরপর চুম্বক আছে, ইডা আছে, পাত্তর আছে, সব দা ঘষা ভাই আপনি চেক করে এরপর নেন। আমি তো চেক করে বেচতে প্রস্তুত ভাই, কারণ টাকা তো ভাই আপনার, আপনি জিনিস কিনবেন, আপনার টাকার মায়া আছে না ভাই, টাকা এমনি কামালাবেন, সে অনেক কষ্ট করে কামাইতে হয়, তাইলে আপনি টাকাটা কিনবেন, আপনারটা আপনি বুঝে কিনবেন, আর আপনি কিদ্দা গোসা কিনবেন, কিনেন না সমস্যা, আমাদের শিরিষ কাগজ আছে ভাই, তা আমার অনেক সময় অ্যালুমিনিয়াম রে মনে করেন যে কালার মারে, মাইরা এটা কপার বানালে, আমার তো শিরিষ কাগজ আছে ভাই, দেয়া মনে আপনারে নতুন শিরিষ কাগজ গোসা লইবেন, ওটা বাইরে যাবো গা, তাহলে এই সিস্টেম, এই যে দেখাই ভাই, এটা হলো টোটালি পুরো ডিপ, এটা হলো নরমাল। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ডিপ, এটা নরমাল, ঠিক আছে, অনেক বড়, আপনার জায়গা আপনার শেষ হবে না। আপনার একটা গরু যদি পুরো আপনি জবাই করে রাখেন, আপনার জায়গা কমতি নাই, আপনার প্রতিবেশীটাও রাখতে পারবেন, সব রাখতে। সবচেয়ে মূল যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে ঘরের একটা সৌন্দর্য, রাইট। আর এটা একটা ঘরে রাখলে ভাই আসলে ঘরের সৌন্দর্য একটা বাড়ে, অভিজাত্যের একটা হয়। আর ভাই ওয়াল ডাবল ডোর মানে কিন্তু ভাই এটা মানে অভিজাত্যর ছোঁয়া, বড় লোকের ফ্রিজ, এটা কিন্তু মধ্যবিত্ত আওতা চলে আসছে, এটা মধ্যবিত্ত না ভাই, গরিবের আওতায় আমি দিয়ে দেবো আপনারে। কেমনে ভাই? এটা হলো ভাই 96,990 টাকা, অনেকে ভাই এটিতে 19% দেয় না, আমি দিয়ে দেবো 78,500, আপনি আমার থেকে কিনবেন 78,500, আবার ডেলিভারি দিব ফ্রি ভাই, একটু ছেড়ে ছুড়া কর না আমার পক্ষ থেকে, একবারে ছেড়ে। তারপরে ভাই আপনার পক্ষ থেকে আয়া কই যে নিজাম ভাইয়ের ভিডিওটা দেখে আইছি, আমি ওই জায়গায় আরেকটু ছাড় দিয়ে দেবো, ছাড় দিয়ে দিবেন, ওটা গোপন ভাই। অনেক কাস্টমার দূর থেকে আসবো, ধরেন এই আপনার উত্তরা থেকে আসবো, অনেকে আসবো গাজীপুর থেকে, সরাসরি আসবো ভাই, হ্যাঁ ভাই নাস্তা করাবেন না? আমার দোকানে তো ভাই এটা সব ভিডিওতেই আছে, আমার দোকানে হলো নাস্তা ফ্রি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, দূর মিয়া কিনলেই খাইতে হবে এমন কোনো কথা আছে নি। যারা আমার দোকানে আইবো কেউ আমার কাস্টমার আইবো না, সবাই আমার ভাই আইবো, আমার বোন আইবো, আমার মা আইবো, আমার ভাবি আইবো। ঠান্ডা গরম চা কফি আপনি কি খাইবেন সব আপনারা খাওয়াবো ইনশাল্লাহ, আপনি না কিনলেও কিন্তু খাওয়াবো। এটা এটা হলো ভাই 3B0 GDEL মডেল, আর এটা হলো ভাই 3B0 GDEL মডেল, আমি দুটো এক লগে দেখাই দেবো, তাহলে ভাই আপনার শর্ট হয়ে যাবো। আচ্ছা এই পাশে আমি আসি, আমার দেখাই দেন।
এটা ভাই দেখেন এটার লুকটা হলো জিডি ইএন, এই যে ভাই এরকম এই ডিজাইনটা থাকবে। আর জিডি ইএল যেটা হবে এটা হলো ফ্রেমলেস, এই যে ভাই বিট ছাড়া, ঠিক আছে। এই যে আমি খুলে দেই ভাই, সেম স্পেস সেম ডিজাইন ভিতরে, সব সেম এভরিথিং A to Z। মানে ডিপে মানে একটা ছোট ডিপ, ঠিক আছে, ডিপ ফ্রিজ আপনার উপরের অংশটা এত বড়, এত স্পেস, অনেক বড় ভাই। আর এই তিনটা পকেটে না হলো 10 কেজি রাখা যায়। হ্যাঁ আরো বেশি রাখতে পারবেন ভাই। আর এটাও দেখেন সেম জিনিস, সেমই প্রোডাক্ট, সেমই, জাস্ট খালি ডোরের ডিজাইনটা আলাদা। রাইট এই আর কোনো ব্যবধান নাই। আর এটার রেট হলো ভাই ডিসকাউন্ট দেব 39,000 টাকা, এটা দেব 38,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ এটা হলো 18.5 সিফটি ইনভার্টার, 320 341 320 341, মানে দুটোটা ফ্রিজ ইনভার্টার, কিন্তু জাস্ট ওইখানে ডিজাইনটা আলাদা। রাইট সেম। এখন যেটা দেখবো এটা হলো ভাই আপনার ক্লাসিক ফ্রিজ ভাই, এগুলো ক্লাসিক ফ্রিজ। এটা হলো কি ভাই আমার অনেক পছন্দের ফ্রিজ, এটা একটা রয়্যাল একটা ফ্রিজ, রয়্যাল রুট। এই যে কালারটা যদি দেখেন না ভাই, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ভাই। এটার মতো কালার একটা ঘরে রাখলে ভাই সৌন্দর্যই বেড়ে যাবে। অবশ্যই আমরা ভিতরে দেখবো। হ্যাঁ আপনি যেরকম সুন্দর এরকম বড়। এটা হলো টেম্পার গ্লাস দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এগুলো আমি ভাঙবো না ভাই, অনেক আড্ডির খোঁচা মোচা লাগলে না ভাঙে যায় না, এটা ভাঙবো না। আর এটা সিফটি হলো 19 লিটার, হলো ভাই 348 লিটার গ্রোস, 333 লিটার নেট, 3D8। এটা হলো 48,190 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 39,090 টাকা, 39,090 টাকা। এখন যে ফ্রিজটা দেওয়া এটা হলো ভাই 3F5 GDEL ইনভার্টার। এটা হলো ফ্রস্ট ফ্রিজের সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না ভাই। অনেকে কয় 23 সিফটি, অনেকে কয় 22 সিফটি, অরিজিনালি 21 সিফটি। লিটার হলো 380 365। এটা আমি খুলে দেখাই ভাই, জায়গা নাই তো, আচ্ছা তারপরে দেখাই ভাই, বিশাল বড় ফ্রিজ দেখেন ভাই। ভিউয়ার্স আপনারা সরাসরি যদি দেখেন আপনাদের মানে পছন্দই হবে, মনে হবে কি যে একটা দানব কিনা লেগেছে, বিশাল বড় একটা মনস্টার টাইপের ফ্রিজ। রাইট অনেকের রাজা যৌথ ফ্যামিলি আছে, হ্যাঁ এটা কিনতে 4-5 বাইরে একটা ফ্রিজ হয়ে যাবে, এক ফ্রিজ হয়ে যাবে ফ্যামিলি সহ, 4-5 বাইরে ফ্যামিলি সহ ভাই। এটা রেট হলো ভাই 51,690 টাকা, ডিসকাউন্ট দেবে 41,882 টাকা, মানে প্রায় 10,000 টাকা ছাড়। আমার সবটাই ভাই 8-9,000 10,000 ছাড় আছে। ছোট ফ্রিজে ছাড় একটু কম, কারণ অ্যামাউন্ট তো কম, রাইট, ঠিক আছে, এখন ছাড়টা আয় কম। আচ্ছা ভাই এইটা সম্পর্কে কিছু বলবেন, একটা জিনিসই ভাই এটা ভাই আপনি, আমি কিন্তু এটা ভাই 8 পিস আনছি। এই কালার আমারে কালার দিতে চাইছে, আমি বলছি কালার লোক না, এই কালারের লোক অনেক সুন্দর। অনেকে মনে করবো কি যে আসলে ভাই রাইট কে দিছে, ব্যথা মনে হয় না, না এটা লাগে 8 পিস আর ভাই চালাইছি ভাই। এই কালারটা এত চলে ভাই, মানে আপনি বিশ্বাস করবেন না ভাই, মানে এই কালারের লেগে যে এত ফোন আহে যেটা বলার বাইরে, এই কালারটাই স্ট্যান্ডার্ড কালার। রাইট এটা আমি খুলে দেখাই ভাই, এটা হলো খুললে আরো মজা লাগবে। ওকে এই যে ভাই দেখেন, উপরেটা হলো ডিপ, নিচে হলো নরমাল। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটা আইস বক্স, আবার এখানে লাইট আছে, ঠিক আছে, মানে আবার ইকোজেন টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি। এটা ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার, নরমাল কন্ট্রোল করার লাগে আলাদা মিটার ভাই। এগুলো টেম্পার গ্লাস, চিল রুম সব দেওয়া আছে। আর এই যে এখানে ভাই ডয়ারের দোকান, এই যে দেখেন কতগুলো ডয়ার, আর উপরেও দুইটা ডয়ার আছে, মানে পকেট আছে। এই হলো জিনিস। আর এটা হলো ভাই এই যে বরফদানি, ঠিক আছে। আপনি যদি বাংলা পদ্ধতিতে নিতে চান নিতে পারবেন, আর যদি ইংলিশ পদ্ধতিতে নিতে চান আপনারা ডাইলা এমনি করে লইবেন, যেমন ভাই আপনার মন চায় এমনি ইউজ করতে পারবেন। এটার যে লুকিং, আমি ভিউয়ারদের বলবো যাদের ডাবল ডোর না, যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে কিনবেন। এটা হলো ভাই একটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা কিন্তু বরফ দম্ব না, এটা হলো টোটালি পুরাটা গ্যাস। হ্যাঁ এটা হলো ইনভার্টার। অনেকে মনে করে নন ফ্রস্ট ফ্রিজে বিদ্যুৎ বিল কম হয়, বিদ্যুৎ বিল বেশি, আসলে এরকম না। এটা ইনভার্টার দিছে, বিদ্যুৎ বিল অনেক রিজনেবলের ভিতরে আইবো ভাই। হাইয়েস্ট যদি অনেক বেশি হয় তাহলে 250 টাকা, 250 টাকা, এর বেশি আর আইবো না। ওকে এটার রেট হলো ভাই 60,990 টাকা, 19% ডিসকাউন্ট। এদিকে কিন্তু ভাই 19% দেয় না কেউ, তারপরে আমি দিয়ে দিই। এগুলো হচ্ছে হট কেক, রাইট হট কেক, নগদ লইবেন খাইবেন এরকম। আর এগুলো ডিউতে মানে কোম্পানি দিতে চায় না একদম। আর ডিউর তো ভাই কোনো বিষয়ই নেই, আমি তো ডিউতে পছন্দ ভাই। বাকিতে মাল বেচিও না, বাকিতে মাল কিনি, আর বাকিতে কিনলে এত ডিসকাউন্ট দেওয়া যায় না, পসিবল না। আর এটা ভাই ডিসকাউন্ট 19% ডিসকাউন্ট দিল 49,400 টাকা, 49,400 টাকা আপনি এই আকর্ষণীয় ফ্রিজটা ভাই। এটা হলো ভাই 3A2 GDEL মডেল, আর এটা হলো 2M5 GDEL মডেল। দুটো এক লগে দামকে ভাই, দুটো একটা হলো দুটোই সেম জিনিস, একটা হলো 60/40, একটা হলো 50/50। এটা ভাই 50/50 দেন। আচ্ছা এটা হচ্ছে ডিপটা অনেক বড়, একদম 50/50, আর নরমালটা 50/50। অনেকে আসলে 50/50টা বোঝে না। 50/50 বলতে কি ভাই, এই যে দেখেন এইটা আর এইটা সমান ভাই, ঠিক আছে। এটা এগুলো এই সকল ফ্রিজ কিনতে লাভ আছে, কারণ ডিপটা খুব কাজে লাগে, আর সবারই ডিপটা একটু দরকার বেশি হয়। আর এটা হলো ভাই দেখেন, এটা হলো 60/40, যার ঘরে ডিপ আছে হ্যাঁ ডিপ নিয়ে করবো কি, হ্যাঁ লাগবে নরমাল, হ্যাঁ কিনবো এইটা। আচ্ছা বুঝতে এইটা ডিপ, তারপরে কিন্তু ভাই ছোট না, ভিতরে অনেক লম্বা, যদি আমার হাত পুরো গেছে, ঠিক আছে। ওকে
আর এটার রেট হলো ভাই ডিসকাউন্ট দিয়ে আইবো, এটার রেট হলো ভাই 45,490, এটার রেট হলো ভাই 44,990, এটা 19% ডিসকাউন্ট দিয়ে রেট আইবো 36,822 টাকা, আর এটা আইবো 36,442 টাকা। 36,442 টাকা। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই দেখেন 3X7 GDEH মডেল। EH বলতেই ভাই এই যে হ্যাঁ এই যে ডিজাইনটা বলতে হচ্ছে এই যে ডিজাইনটা, এটা হলো ভাই মানে চ্যাপটা, অনেকে আছে কি ভাই আমি লম্বা ফ্রিজ পছন্দ করি না, আমি চ্যাপটা ফ্রিজ পছন্দ করি, কারণ হ্যাঁ পাশে বড় দরকার, রাইট। আর এটা কিন্তু যাই দেখতেছেন আমার এখানে যত ফ্রিজ দেখতেছেন এটা কিন্তু ভাই মনে হইতাছে আসলে আমি খারাইছি আমার থেকে কত লম্বা, এটা কিন্তু 6 ইঞ্চি ভাই নেমে যাবো গা। হ্যাঁ আমরা স্ট্যান্ডের উপরে রাখা আছে, হ্যাঁ রাইট, ঠিক আছে। আর আমি এটা আপনাকে খুলে দেই দেন, এটা হলো ভাই বিশাল বড় একটা ফ্রিজ। এটা মানে ডিপ যারা বড় চান তারা এগুলো নিয়ে জিতবেন, ঠিক আছে। এটা হলো ভাই আর ওয়ালটনে তো মনে করেন 12 বছরের কমপ্লিট গ্যারান্টি আছে, কোনো টেনশনের কিছু নাই। আর এটা হলো ভাই আপনার 45,490 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট আইবো একদম কম ভাই 37,200 টাকা। বড়র ভিতরে সবচেয়ে বড় এটা, বড় ছোট লম্বা, এটা আসলে দেখতে ছোট, আর হলো বড়র ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে লেটেস্ট ফ্রিজ ভাই। এটা কেলিগা লেটেস্ট ভাই, এটা আপনি আসলে সবটাই তো দেখতে এইরকম লাগে, মানে লেটেস্ট খুললে ভিতরেই বুঝা যায় ভাই লেটেস্ট আর লেটেস্ট না। এই যে দেখেন আয়ন ভাই খুললে দেখাই, দেখেন এটা দানবের মতো ভাই, দেখেন না ওর সাইজ দেখছেন নি একেবারে ভাই, মনে করেন যে করা সাইজ। এটা তো পাশে অনেক বড়, অনেক বড় ভাই। আবার এই যে ডিপে লাইট আছে দেখেন, অন্য ফ্রিজে ডিপে লাইট হয় না, এটা লাইট হয়। আর ওই যে একটা ছোট ফ্রিজ দিছি ওই একটা মডেল, এই একটা মডেলে, আর এটা হলো ভাই গ্লাস, এটা গ্লাসের ওই যে ভেজিটেবল এর উপর গ্লাসটা দেওয়া আছে। হ্যাঁ এই, আর এটা হলো ভাই 3D7 GDEL মডেল, এটা হলো সচরাচর কেউ বাসায় না। হ্যান্ডেলটা দেখেন, ডিজাইনটা দেখেন, মানে কারো শোরুমে এটা খুব কম দেখবেন, কারণ এটা কোম্পানিতে अवेलेबल না ভাই। তারপরও আমি মানে রিকোয়েস্ট করে আনি, স্যাররা একটু চিনে মিনে দেয় আর কি আমারে। রেটটা হলো ভাই একবারে কম, এটা ভাই ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 40,200 টাকা, এটা রেট হলো আপনার 48,690 টাকা। আচ্ছা এরপর এটা দেখিবে, এরপর যেটা এটা হলো ভাই 2B3GD X মডেল, এই যে বিট ভাই X মডেল হলে বিট হইব। হ্যাঁ ওই যে আমরা EL মডেল দেখছিলাম, এটা হলো GD X মডেল। এই যে ভাই দেখেন এটা একটা আর্ট কুলিং সিস্টেম আছে, আর এই যে ডিপে লাইট, সেম ফিচার কিন্তু ভাই সব সেম, এভরিথিং A to Z ভিতরে বাইরে সব সেম আছে, শুধু ভাই ডোরের ডিজাইনটা একটু চেঞ্জ, এই কারণে দামটা একটু কম। এটা ডিসকাউন্ট দেব 30,333 টাকা। 303 টাকা। আচ্ছা ভিউয়ার্স 30,303 টাকা, ঠিক আছে। আর এটা হলো ভাই 2A7 GDEL মডেল, এটা হলো ভাই আমার সবচেয়ে পছন্দের কেলি, এটা নন ফ্রোস্ট। আচ্ছা কোনো বড় প্রজম না, ছোট ভিতর ছোটর মধ্যে নন ফ্রোস্ট। এটি ভাই সচরাচর কেউ দোকানে দেখবেন না, খুব কম দোকানে দেখবেন। তারপরও যেহেতু ভাই আপনারা অনলাইন দেখে কিনেন, সো আপনারা দেখলে বুঝবেন যে অনেক ব্লগে এটা নাই, 3D7 নাই, এগুলো থাকে। নন ফ্রোস্টের চাহিদা খুব বেশি, আর মানে যোগানো কম। হ্যাঁ এটি তো ভাই দুইটা কন্ট্রোলার, হ্যাঁ এই যে নিচে একটা কন্ট্রোলার, উপরে কন্ট্রোলার, এই যে চাইল্ড রুম, এগুলো সব চাইল্ড রুম, এগুলো সব দেওয়া আছে ভাই, ঠিক আছে। আর এটার রেট হলো ভাই 39,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো হলো আপনার 32,400 টাকা। এটা হলো ভাই আপনার 2A3GDRL, আর এই যে ভাই এটা যেটা আছে এটা হলো 2A3GDEL। EL আর RL এই দুটো কিন্তু ভাই সেম, ঠিক আছে সেম। আমি খুলে দেই স্পেস, এই যে ভাই দেখেন সেম রাইট। এটা ভাই 213/176, এটাও 213/176, এটাও খুলে দেয় ভাই। মানে এটা হচ্ছে হলো গ্লাস ডোর, ওটা VCM ডোর, রাইট। এটা একবারে লেটেস্ট ভাই, করতে করতে আপনাদের আমিও শিখে গেছি, ঠিক আছে। এটা হলো ভাই লেটেস্ট সাইজ আছে, আর এটার রেট হলো ভাই যারা একটু ছোটর ভিতরে মানে একটু কম প্রাইসের ভিতরে একটু বড় ফ্রিজ চায় তাদের লাগে এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রেট হবে 26,510 লিটার দামে, আর এটা ভাই ডিসকাউন্ট দিয়ে 28,662 টাকা। দেখার মতো একটা ফ্রিজ আসলে ভাই এই ফ্রিজটা আমি এই জায়গায় কিলে রাখছি ভাই, জানেন এটা কিন্তু আমি চাইলে ভিতরেও রাখতে পারতাম, কিলে রাখি নেবে। আমি যখন সকালে একদম বিসমিল্লাহ কই, আমার মা সব সময় কয় যে বিসমিল্লাহ কই ডাইন পাউডার শোরুমের ভিতরে আগে রাখবা, তো আমি যখন বিসমিল্লাহ কই ডাইন পাউডার শোরুমের ভিতরে রাখি তখন আমার চোখটা গেয়ে যায়। তো যখন এই চোখটা যায় না ভাই, আসলে দিনটা শুরু হইতে ভাই আপনার মানে গর্বের সহিত, তাইলে জিনিসটা আপনার বিষয়টা ভালো লাগবো, শান্তি লাগবো, মজা লাগবো, শোরুমে বইতে ভালো লাগবো, কাস্টমার লয় কথা কইতে ভালো লাগবো। তো এই বিষয়টা হলো এই কারণে ভাই এটা রাখতে, এটা রাখলে দেখলি না ভাই গর্বে বুক ফুলে যায়, হালা ওয়ালটন বাংলাদেশি প্রোডাক্ট এত আপডেট করছে কেমতে, মানে সিগন্যাল উঠবে এই জায়গায় যে ডোর ওপেন, ইকো মোড, সুপার কুল, টার্বো কুলিং, ফ্রিজ এই ডিপ কত সেন্টিমিটার চালাইতেছেন, নরমাল কত সেন্টিমিটার চালাইতেছেন, ইভেন আপনার মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে এটা চলবে ভাই, এটা রাইট। আর এই যে ভাই এখানে দেখা আছে স্মার্ট কেয়ার, ইন্টারনেট অফ থিংস, এগুলা সব ডুয়েল কন্ট্রোলার, এসবিএস ফিচার, 3D আমসো ইনভার্টার। অনেকে মনে করে কি যে আসলে ভাই এত বড় ফ্রিজ চালানো কত না যে বিল আইব, আল্লাহ রে অনেক বিল আসবে, 600 টাকা বিল আসবে। আর না ভাই এটা হুদা 300 টাকা, 300 টাকা। অনেকে কই ভাই পয়সা একটা ফ্রিজ হাতে আইবো না মাসে,
মাশে বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দেন ভাই জিনিস। ভাই ফ্রিজ তো না যেন আলমারি। এটা কিন্তু ভাই হিউমিডিটি কন্ট্রোল, এটা হলো হাইলো দেওয়া আছে, ঠিক আছে? আমার মতো আমি অ্যাডজাস্ট করে দিতে পারবো। রাইট রাইট, আপনার মতো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে আয়নোজার, এটার কামটা কি ভাই, একটা খাবারের গন্ধ, একটা যেমন হুটকি বা এটা অন্য জায়গায় দেখি নাই ভাই, এই টেকনোলজিটা অন্য। ফ্রিজটা খালি এই ফ্রিজটাই দিছে ভাই, অন্য কোনো ফ্রিজে দেয় নাই। আর এটা হলো হুটকি মুটকি এক লগে ছেড়ে দিবেন, হুটকি, রান্না মাংস, গরুর মাংস, মুরগির মাংস, কাচ্চি, বিরিয়ানি যা আছে সব হাইদা ছেড়ে দিবেন ভাই। আপনি শুধু ঢুকে বয়ে পড়বেন, দেখবেন আপনার শরীরে হুটকির গন্ধ আয় না। কি লেগে ওই যে আয়নোজার ভাই একটা প্রোটেক্ট করে এটারে, আপনার একটা খাবারের গন্ধ একটা খাবারের এখানে দেওয়াল বানায় রেখে দেয়, যাতে একটা খাবারের গন্ধ একটা খাবারে আলাদা করে রাখে। রাইট, এই জিনিসটা হলো এটা। ওকে, লাইট গুলো কিন্তু প্রিমিয়াম ভাই। এ ভাই মনে করে কি মানুষে মনে করে নবপুরের লাইট, আসলে নবপুরের না রে ভাই, এটা নবপুরের তার দেব না না, এটা ইম্পোর্টেড মনে 1.5 লাখ হচ্ছে। টাকার ব্রিজে না, এটা হলো ভাই জাপানি গ্লাস লাইট। আর এই যে ডোরের যে ফিচারটা আছে না, এই যে ভাই দেখেন, এই যে একটা ডাইনামিক শেপ দিস, দেখছেন? ওয়াও সিলভার মাশাআল্লাহ। ভাই খালি আপনার লেগে তুমি এটা 94,000 94,000 টাকা হয় না তো? হয় না? জান আরো 1,000 কমাই দিলাম, 93,000 লাস্ট কত বাড়া যায়? লাস্ট একবারে যারা প্রবাসীরা দেখবে তো তারা অর্ডার করে, তাদের কলিজা বড়, দেখা গেছে একটু কম পাইলে। ভাই আপনি খালি কম কম কম, আসলে ভাই এত ব্লক করে আপনি লেগে জানি কম দিয়েই ভাই আমি আর একটা কথা বলবো না, আপনি মন থেকে একবার লাস্ট যে ভাই এখন ভাই আমার কাইতে লেলেও পারতাম না। 90,700 ভাই, আর কোনো কথাই নেই। 90,700 90,700 ডেলিভারি ফ্রি ফ্রি ফ্রি, ডেলিভারিও ফ্রি, 90,700 ডেলিভারি ফ্রি। তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে ভিডিও শেষ করছি, ইনশাল্লাহ আবার আসবো, কারণ সর্বোচ্চ ডিসকাউন্ট যদি আপনি পেতে চান, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি নাইম নিজাম সবসময় কিন্তু ইলেকট্রনিক্সের ভিডিও করে থাকি। আমাকে এই যে অনেকেই ডাকে, বিশেষ করে এই জীবন ভাই আমাকে খুব মহব্বত করে ডাকে, আর উনি কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে। আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে যারা ফ্রিজ সম্পর্কে অভিজ্ঞ আর যদি ওয়ালটন নিতে চান, অবশ্যই এছাড়া ইলেকট্রনিক্সে একবার আসেন, আর না আসতে পারলে ভিডিও কলে কথা বলেন, প্রবাস থেকে ফোন দেন। তারপরে যারা হচ্ছে যে অনেক ভাই, অনেক আছে, অনেক ফ্যামিলি আছে অনেক কষ্ট করে টাকা জমায় 25-30 হাজার টাকা ফ্রিজ কিনতে, যদি আপনাকে 19% ডিসকাউন্ট সেট দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু আপনি অনেকটা টাকা সেভ হয়ে যাবে। আর ভাই আপনার এখানে কিনতে আপনি আইবেন তা না, আপনি আহেন না, অন্য দোকান থেকে কিনেন, আপনি একটু বুঝেন বিষয়টা। আসলে অনেকে আছে ভাই অনেক কষ্ট করে টাকা করে, যেমন প্রবাসী ভাইরা কইছে ভাই রক্ত ভাই, টেকা না ভাই, ওটা রক্ত। আপনি আমার লোক কথা কন, পরামর্শমূলক কথা কন, দেখবেন ভাই আপনি ফ্রিজ কিনে অনেক আসান হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা সবাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। না চিনলে এই সায়দাবাদের মোড়ে আসবেন, যেখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের বাস ছাড়ে, বাইরে ফোন দিবেন, আর নাহলে সর্বোচ্চ দলপুরের রাস্তার কথা বলে জিজ্ঞেস করে আপনি 100 ফুট সামনে আসবেন, আপনি দোকান পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আর জীবন ভাই আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন, আর সবসময় চেষ্টা করবেন আমার বিএসআইরা ফোন দিব তাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।